Assalamualaikum everyone. Welcome to our channel Tech Talk. Now I am telling to my another new video how to purchase online train ticket from mobile app Rail Sheba or eticketing. 2024 একদমই নতুন নিয়মে অনলাইন ট্রেনের টিকিট কাটতে পারবেন ঘরে বসে। আমরা আমাদের আগের ভিডিওতে বলেছিলাম কিভাবে অনলাইনের মাধ্যমে ঘরে বসে ট্রেনের টিকিট কাটা যায় সে সম্পর্কিত ভিডিও দিব এবং এটাই সেই ভিডিও। এখানে আমরা দেখাবো কিভাবে সিট বুকিং করতে হয় এবং কিভাবে আমরা চিনতে পারবো যে মিডিল টেবিলের যে সিটগুলো রয়েছে সেটা কোনগুলো। তো চলুন দেরি না করে আমরা শুরু করে দিই। এখানে আমরা ফর্ম টু সব ফিল আপ করেছি। এখন আমরা কয় তারিখে ট্রেনের টিকিট কাটতে যাচ্ছি সেই ভিডিওটা দেখাচ্ছি। এখন আমাদের জার্নি ডেটটা নিয়ে নিতে হবে। এরপর আমরা চলে যাব সার্চ বাটনে, সার্চ ট্রেনস। এখানে দেখা যাচ্ছে আমাদের একটাই এক্সপ্রেস রয়েছে, বনলতা এক্সপ্রেস, ঢাকা টু চাঁপাইনবাবগঞ্জ। এর দূরত্ব হলো 6 ঘন্টা এবং দেখুন ঢাকার নিচে দেওয়া আছে যে 17 তারিখ, এটা 1:30-এ ছাড়বে, দুপুর 1:30-এ ছাড়বে এবং পৌঁছাবে 7:30 PM। তারপরে আমাদের এখানে যে 3 ধরনের সিট অ্যাভেলেবেল রয়েছে, এস চেয়ার, এসিএস এবং স্নিগ্ধা, সবগুলোরই প্রাইস এবং সিট দেওয়া আছে। তো চলুন শুরু করা যাক। আমি এস চেয়ারে চলে গেলাম। এস চেয়ারের এখানে দেখুন আমাদের পূর্বের পেজের মতোই সময়, তারিখ এবং দূরত্ব সম্পূর্ণ দেওয়া আছে এবং আমাদের ক্লাস হলো এস চেয়ার। এখানে যেগুলো সাদা হয়ে আছে সেটা হলো অ্যাভেলেবেল, যেগুলো ইয়েলো কালার হয়ে আছে সেগুলো হলো বুকড এবং যেগুলো নেভি ব্লু কালার হয়ে আছে সেগুলো সিলেক্টেড। আপনি যেটা সিলেক্ট করবেন সেই কালার জায়গাতে নেভি ব্লু কালারটা আসবে। এখন এগুলো সবগুলোই বুকড, আমাদের ঝ আর ড এখানে ফাঁকা রয়েছে। তো আমরা প্রথমে ঝয়ে যাই, দেখি কতগুলো সিট ফাঁকা রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন এই পাশেরগুলো বেশ অনেকগুলোই ফাঁকা আর এই পাশেরগুলো তো বুক। আমি এখানে ডাবল সিটগুলো নিতে চাইছিলাম, বাট ডাবল সিটের সেভাবে ফাঁকা পাচ্ছিলাম না, তাই আমি ড কেবিনে চলে গেলাম। এখানেও প্রায় বুকড রয়েছেন, তবে এখানে দুইটা ফাঁকা আছে, ড 30 এবং ড 31। তো আমি এখানে ড 31টা নিয়ে নিব। তার আগে আরেকটা বিষয়, এই যে মাঝখানের যে সিটটুকু দেখছেন ফাঁকা হয়ে আছে, এই যে ড 47, 48, তারপরে যেখানে ড যেটা ফাঁকা রয়েছে এই সিটটা হলো মূলত মাঝখানের সিট। তো আমি এখন পারচেসে চলে গেলাম। পারচেসের পর যে ফিচারটি আসে সেখানে প্যাসেঞ্জারের নাম থাকবে, ইমেল আইডি থাকবে এবং মোবাইল নাম্বার থাকবে। তারপরে আমাদের টোটাল আসেছে 445 টাকা। এখানে ভ্যাট যোগ হয়। এখানে রয়েছে বিকাশ, নগদ, রকেট, ভিসা, তারপর ডিভিএল যেটা রয়েছে, এখানে রয়েছে ডাচ বাংলা ব্যাংক, সেটা উপায় রয়েছে। এগুলোর মাধ্যমে আপনি পারচেস করতে পারবেন। আমি বিকাশের মাধ্যমে পারচেস করে নিলাম। যে নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে আমি সেই নাম্বারটা দেওয়ার পরে ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোড দেওয়ার পরে আপনার বিকাশের যে পিনকোডটা সেই পিনকোডটা এখানে চাইবে। সেখানে আমি আমার বিকাশের পিনকোডটা দিয়ে দিব, কনফার্ম করে নিতে হবে। কনফার্ম করা হয়ে গেলেই আমাদের প্রসেসটা হয়ে গেছে। ভিউ টিকিট রয়েছে এখানে ভিউ টিকিটে যাবেন, এরপরে ডাউনলোড টিকিটে যাবেন। ডাউনলোড টিকিটে গেলে আপনার টিকিটটি ডাউনলোড হয়ে যাবে। এখন ডাউনলোড আপনি যেই অ্যাপসের মাধ্যমে ডাউনলোড করে দেখতে চান সেটা আপনি দেখতে পারবেন। মূলত এইভাবে ট্রেনের টিকিট পারচেস করতে হয়। যখন টিটিপি আপনার কাছে আসবে এবং দেখতে চাইবে আপনার কাছে, তখন আপনি মোবাইলের মাধ্যমে দেখিয়ে দিতে পারেন অথবা আপনি প্রিন্ট আউট করে নিতে পারেন, যেটাতে আপনার সুবিধা হবে। এবং আরেকটা বিষয় না জানলেই নয় যে আপনি একই সময়ে একই রুটে যাওয়ার জন্য মিনিমাম কি সর্বোচ্চ 4টা টিকিট কাটতে পারবেন, কিন্তু আপনি একই সময়ে 2 রুটের জন্য 8টা টিকিট কাটতে পারবেন। যেমন মনে করেন আপনি ঢাকা টু চট্টগ্রাম যাবেন, তার জন্য আপনি 4টা টিকিট পারচেস করতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে আপনি ঢাকা টু রাজশাহী আসছেন বা আর কোথাও যাচ্ছেন, তাহলে সেই জন্য আপনি আরও 4টি টিকিট পারচেস করতে পারবেন, এর বেশি আপনি পারবেন না।
এবং আপনাদের জন্য আরেকটা বিষয়, আপনারা যারা নতুন, যারা জানেন না কিভাবে অনলাইনে ট্রেনের টিকিট কাটা যায়, তারা আমার রেল সেবা অ্যাকাউন্ট ক্রিয়েট করার ভিডিওটি দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।